এখানে বিরিয়ানির জন্য বাসমতি রাইস নিয়ে নিয়েছি। এটাকে আমি কিন্তু পরিমাণ মতন জল দিয়ে ভিজিয়ে রেখেছি। 30 মিনিট মতন আমি ভিজিয়ে রাখবো, যাতে করে চালটা কিন্তু ফুলে উঠবে। তোমরা যতটা পরিমাণ চাল খাও তার থেকে একটু বেশি চাল নিয়ে নেবে। আমি কিন্তু এই বিরিয়ানির জন্য মাংস নিয়ে নিয়েছি এখানে 1 কেজি। এখানে তোমরা লেগ পিস নিতে পারো, লেগ পিস নিলে ভালো হয়, কিন্তু আমি আজকে লেগ পিসে করছি না মাংসটা। তো আমি এটাকে মাখিয়ে নিয়েছি হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু সরষের তেল দিয়ে। এটাকে আমি 1 ঘন্টার মতন ম্যারিনেশনের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। জল কিন্তু প্রায় ফুটে গেছে। এরপর কিন্তু আমি এখানে দিয়ে দেব এলাচ, লবঙ্গ আর আমি দিয়ে দেব 2 চামচ মতন ঘি। ঘিটা দেওয়ার কারণ যাতে করে ভাতগুলো কিন্তু লেগে লেগে না যায়, খুব সুন্দর ছাড়া ছাড়া ভাতগুলো হয়। তোমরা চাইলে সাদা তেলও অ্যাড করতে পারো, যদি ঘি কারোর বাড়িতে না থাকে তোমরা সাদা তেলও দিয়ে দিতে পারো। কিন্তু দিয়ে দেব এই 30 মিনিট মতন ভিজিয়ে রাখা চালটা। কিন্তু ভাতটা তোমাদের 80% মতন করে নিতে হবে, বয়েল করে নিতে হবে। তোমরা কিন্তু সম্পূর্ণ করবে না, তাহলে ভাতটা গলে যাবে। বিরিয়ানির চালটা গলে গেলে কিন্তু ভালো লাগবে না। আমি অ্যাড করে দিচ্ছি লবণ, পরিমাণ মতন লবণ অ্যাড করে দিতে হবে। তারপর কিন্তু এটাকে 80% মতন বানিয়ে নিতে হবে। আমি এখানে আলু আর ডিমটা ভেজে নিয়েছিলাম সেদ্ধ করে। তোমরা চাইলে আলুটার মধ্যে ফুড কালারও অ্যাড করতে পারো, কিন্তু আমি ফুড কালার অ্যাড করছি না। যেটা করব, পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু ভেজে নেব। বেরেস্তাটা করার জন্য পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছিলাম এইভাবে লম্বা লম্বাভাবে। এটা কিন্তু আমি এবার দিয়ে দেব। এই বেরেস্তাটা কিন্তু তোমরা ফ্লেমটা হাই রেখে একদম কালো কালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেবে। এটা মোটামুটি তোমাদের 7-8 মিনিট মতন পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। দেখো আমার বেরেস্তা কিন্তু একদম রেডি। তোমরা ঠিক এরকমভাবেই বেরেস্তাটা ফ্রাই করে নেবে। এবার আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু একদম গরম হয়ে গেছে। এবার আমি যেটা করব, আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি আর এখানে আমি জায়ফল জয়িত্রী নিয়ে নিয়েছি। আমি কিন্তু এবার এটা দিয়ে দেব। ফার্স্টেই আমি দারচিনিটা দিয়ে দেব, তার মধ্যে এলাচটা দেব আর এই জায়ফল জয়িত্রীটা কিন্তু দিয়ে দেব। এরপর আমি দিয়ে দেব 2 বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভাজা করে নিতে হবে। দেখো মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর যেটা করব সেটা হচ্ছে এই আদা, রসুন, লঙ্কা এর পেস্টটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এটাকেও ভালো করে নাড়িয়ে নিতে হবে। এটাকে কিন্তু 2 মিনিট মতন ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হালকা একটু চিনি। চিনিটা একদম অল্প অ্যাড করবে, শুধুমাত্র ফ্লেভারের জন্য। এই পেস্টটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এই 1 ঘন্টা মতন ম্যারিনেট করে রাখা মাংসটা কিন্তু দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখো কষা মাংসটা থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে। এবার যেটা করতে হবে, এই মিডিয়াম সাইজের 2 টমেটো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মাংস কিন্তু একদম কষে গেছে। এবার আমি একটুখানি জল অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছ জলের পরিমাণটা কিন্তু খুব অল্প দেবে, কেননা মাংসটা সেদ্ধ হয়, যেটুকুনি জল লাগে ওইটুকুনি দেবে। এবার কিন্তু সিমে করে আমরা একটু ঢাকা দিয়ে দেব। এটা মোটামুটি 10 মিনিট মতন হবে, তারপর কিন্তু তোমরা এটাকে নামিয়ে দেবে। দেখো মাংসটা কিন্তু একদম কষে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি যেটা করব, এই যে 1 টেবিল স্পুন মিট মশলা আমি এর মধ্যে দিয়ে দেব, আর দিয়ে দেব কেটে রাখা ধনেপাতা কুচি। এই দেখো আমাদের মাংস একদম রেডি। এবার কিন্তু আমরা এটাকে নামিয়ে দেব। দেখো আমি কিন্তু এবার একটুখানি ফার্স্টেই ঘি মিশিয়ে দিচ্ছি বিরিয়ানিটা যেখানে রাখবো সেখানটাতে। এরপর আমি যেটা করবো, ভাতটাকে কিন্তু আমি তুলে দেবো।
আমি এবার এই সেদ্ধ করে রাখা আলুগুলো কিন্তু দিয়ে দেব। তারপরে একটু এই বেরেস্তাটা দিয়ে দেব। এর মধ্যে আমি মাংসগুলোকে দিয়ে দেব। মাংসের ঝোলটাকে আমরা একটু এর মধ্যে ছড়িয়ে দিয়ে দেব। এরপর আমরা এখানে দিয়ে দেব একটু কেওড়া জল। কেওড়া জল দিয়ে দিলাম 1 চামচ মতো। আর দিয়ে দেব একটু গোলাপ জল। আতরটাও খুব অল্প দেবে, এটাও অপশনাল। এরপর যেটা করব, ফুড কালারটা অ্যাড করে দেবো। ফুড কালারটা দোকানের মতন রঙের জন্য দেওয়া হয়, এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। আবার কিন্তু সেম প্রসেসে আমরা ভাতটা ছড়িয়ে দেবো এর উপরে। এই প্রসেসটাই বারবার